শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ আমি বানাবো বাটা মশলায় চিকেন কারি। কথায় আছে, মশলা হবে চন্দন, তবেই হবে রন্ধন। মশলা যত মিহি করে বাটা হয়, রান্নার স্বাদ কিন্তু ততোধিক বেড়ে যায়। যদিও আজকাল কেউ বাটা মশলায় রান্না করে না, তবে এক আধ দিন তো এইরকম বাটা মশলায় রান্না করে খেয়ে দেখতেই পারা যায়। তাহলে চলুন শুরু করি। চিকেন নিয়েছি 500 গ্রাম, যেটা কিনা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর 6 পিস আলু, এটাও আমার ভালো করে ধুয়ে পরিষ্কার করা। আর লাগছে 2টি পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, একটা টমেটো, এটাও আমি পেস্ট করে নিয়েছি। লঙ্কা বাটা নিয়েছি 2 টেবিল চামচ, জিরে বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ ও স্বাদ মতো নুন। আর গরম মশলা বাটা, এখানে লবঙ্গ, এলাচ আর দারচিনি বাটা, আর 1 চিমটি চিনি, 2টি তেজপাতা। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তার জন্য আমি নিয়েছি 50 ml সর্ষের তেল। চিকেনটা এবার আমি ম্যারিনেশন করব। প্রথমেই আমি দিলাম স্বাদ মতো নুন। কেবলমাত্র একটা ইনগ্রেডিয়েন্টস, যেটা কিনা হলুদের গুঁড়ো, এটা আমার বাটা নয়। আর লঙ্কা বাটা, জিরে বাটা, আদা ও রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি মাপগুলো আর আলাদা করে বলছি না, কেননা আমি ইনগ্রেডিয়েন্টস দেখাবার সময় মাপ সব বলে দিয়েছি। আর টমেটো বাটা, আর দিচ্ছি 4-5 চামচ সর্ষের তেল। চিকেন এবং সমস্ত মশলা আমি একসাথে ভালো করে মাখিয়ে নিলাম এবং 30 মিনিটের জন্য আমি এটা চাপা দিয়ে রেখে দিলাম। কড়াই গরম হলে বাকি সর্ষের তেল আমি এর মধ্যে যোগ করলাম এবং তেলটা বেশ ভালো করে গরম হওয়ার জন্য নাড়াচাড়া করলাম। সঙ্গে আলুগুলো যোগ করে দিলাম। আলুগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি হালকা ভাজলেই হয়ে যাবে। হালকা করে একটু ভেজে নেব, নিয়ে অন্য কোনো পাত্রে আমি এটাকে তুলে রেখে দিলাম। কালারের জন্য আমি 1 চিমটি চিনি যোগ করলাম আর 2টি তেজপাতা। সঙ্গে আমি ম্যারিনেশন করা চিকেনটা আমি এর মধ্যে যোগ করে দিলাম। সব চিকেনটাই আমি একসঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম আর হাই ফ্লেমে এটা বেশ ভালো করে কষাতে দিলাম। চাপা দিয়ে 15 মিনিট মতো আমি এটা হাই ফ্লেমে রান্না করলাম। দেখুন ভেতরে বেশ ভাপটা উঠছে, কিন্তু চাপা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কষাতে কষাতে আপনাদের সঙ্গে একটা কথা সেরে নিই। যারা আমার পুরনো বন্ধু, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধুদেরও স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটা ফলো করছেন অথচ সাবস্ক্রাইব করা হয়নি, তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আপলোড হলেই সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একেবারেই ভুলবেন না। এই রান্নাটা করার সময় একটা কথা বলি,
যে রান্নাটা কিন্তু কষানোটা খুব ভালোভাবে করতে হবে। আর যদি কষানোটা ভালোভাবে না হয় তাহলে কিন্তু একটা মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। আর তার জন্য বেশ ভালো করে কষাতে হবে। আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে যোগ করে দিলাম। আমি আলুগুলো আগে যোগ করে দিয়েছি। চিকেনের থেকে কষানোর ফলে কিন্তু একটা রস বেরিয়ে আসে এবং সেই রসেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি আলুটা ঝোলে দেওয়ার জন্য অপেক্ষা করলাম না, চাপা দিয়ে কম আঁচে আমি এটা রান্না হতে দিলাম। চিকেনটা কম আঁচে কষানোর ফলে কিন্তু চিকেনের থেকে একটা বেশ জল বেরিয়ে এসছে। এই চিকেনের থেকে যে রসটা বেরোবে, এই রসটা বেরোনোর জন্য কিন্তু এই চিকেনের যে আলুর স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। চিকেনটা আমি খুব ভালো করে কষালাম। প্রথমে আমি এটা হাই ফ্লেমে করেছিলাম, পরে লো ফ্লেমে। এবার কষাতে কষাতে এই দেখুন মশলাটা বেশ ছেড়ে এসছে এবং কষানোটা বেশ ভালো হয়ে গেছে। সঙ্গে আমি যোগ করে দিলাম উষ্ণ গরম জল। এই জলটা কিন্তু আমি শিল ধোয়া জল দিয়েছি। আর বেশ 10 মিনিটের জন্য আমি এটা ফুটবার জন্য অপেক্ষা করলাম। যোগ করলাম বাটা গরম মশলা। চাপা দিয়ে গ্যাস অফ করে দিলাম। এই চাপাটা দেওয়ার ফলে এই গরম মশলা ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যাবে আর খেতে বেশ ভালো লাগবে। পরিবেশনের জন্য কিন্তু একেবারে রেডি হয়ে গেল। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সকলের সাথেই খুব ভালো লাগবে। বাটা মশলার রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয়। তাই একটু পরিশ্রম করে এক-আধ দিন কিন্তু এইভাবে রান্না করতেই পারেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। অনেক অনেক ধন্যবাদ।